হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আমি দিয়া। আজকে আমি তোমাদের জন্য কোনো বাইরে ঘুরছি বা কোনো রান্নার রেসিপি এমন কোনো ভিডিও নিয়ে আসিনি। আজকে আমি কয়েকটা কথা তোমাদের সাথে শেয়ার করতে এসেছি। ব্যাপারটা হচ্ছে কি, আমার ইউটিউব চ্যানেল নেম হচ্ছে ইচ্ছে উড়ান। তা কাল রাতে হঠাৎ আমি আর দীপ মিলে ঠিক করি আমাদের চ্যানেলের নামটা আমরা চেঞ্জ করব। কারণ কালকে আমরা ইউটিউব ঘাঁটছিলাম, তা ঘাঁটতে ঘাঁটতে ইচ্ছে উড়ান দিয়ে সার্চ করতে অনেক জনের মানে অনেকেরই এই নামের চ্যানেল রয়েছে। তা দীপ তখন আমাকে বলছে যে দিয়া, তাহলে আমাদের আলাদা, আমাদের বিশেষত্বটা কি হলো, আমাদের তো একই রকম নামে চ্যানেলটা হয়ে গেল না। তাই এমন একটা নাম আমাদের দুজনকে দিতে হবে যেখানে তোমার আর আমার চ্যানেল নামটা সবার থেকে আলাদা হবে, বা আমাদের যে নামটা হবে সেই নামে কোনো চ্যানেল নেই, এরকম একটা নাম দিতে হবে। তা ভেবে দেখলাম না, কথাটা তো ঠিকই বলছে, তাহলে চেঞ্জ তো করা উচিত। হ্যাঁ, তা আমার মনে হলো যে আমি নামটা চেঞ্জ করার আগে আমি একটা ভিডিও বানিয়ে তোমাদেরকে দেখাই যে আমি ইউটিউব নামটা চেঞ্জ করতে চলেছি। যেহেতু অনেকেই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়েছো, তারা ভাববে হয়তো যে আমরা তো এক নামে চ্যানেল সাবস্ক্রাইব করে রেখেছি, তাহলে হঠাৎ করে আবার এই নামে চ্যানেল কোথা থেকে সাবস্ক্রিপশন হয়ে গেল আমাদের ফোনে। তাই জন্যই ভিডিওটা বানানো, তোমাদেরকে আমি জানিয়ে দিলাম। চ্যানেল নাম, আমার নতুন চ্যানেলের নাম হবে দ্য বং লাভ বার্ডস। এটা আমাদের চ্যানেলের নাম। এটা দীপ আমি দুজন মিলে ঠিক করেছি। মেয়ে বেসিক্যালি ওই ঠিক করেছে এই নামটা দিতে, আমাকে বলেছে। তা আমি চেঞ্জ করব এবারে। আর যারা এখনো পর্যন্ত আমার চ্যানেল সাবস্ক্রাইব করোনি, তা তাড়াতাড়ি ঝটফট করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলো। আর নতুন নতুন আরও অনেক কিছু আসতে চলেছে আমার চ্যানেলে, ভিডিও তোমাদেরকে আমি শেয়ার করব। আরও অনেক জায়গায় যাওয়ার আছে, অনেক কিছু শেয়ার করার আছে। ইভেন শুধু জায়গার ভিডিও বা রান্নার ভিডিওই নয়, আমি আমার ডেলি লাইফে আমরা কী করি না করি, মানে সারাদিন ঘরে থেকে, আমার যেহেতু জয়েন্ট ফ্যামিলি, আমাদের ফ্যামিলি অনেক বড় শ্বশুরবাড়িতে, তা অনেকজন মানুষজন আমরা, তা আমরা সারাদিন কী করছি না করছি সেগুলোও তোমাদের সাথে যেমন শেয়ার করব আমি, তেমনি আমরা কোথাও যাচ্ছি যে সেই ভিডিওগুলোও তোমাদের সাথে শেয়ার করব। আর দীপের সাথে আমার কীরকম খুনসুটি হয়, কীরকম ঝগড়া হয়, সেগুলো তো অবশ্যই শেয়ার করব তোমাদের সাথে, চিন্তা নেই। আর আমার একটা মিষ্টি ননদিনী রয়েছে, হ্যাঁ, যাকে নিয়ে সারাদিনটা আমার কেটে যায় ভালোভাবে। আর তার মধ্যে তো এখন স্কুল কলেজ সব বন্ধ, ও স্কুলে পড়ে, ছোট অনেক। হ্যাঁ, তা আমার সাথেই সারাদিন থাকে। তা কী করি ওকে নিয়েও সারাদিন, সেগুলোও তোমাদেরকে দেখাবো। আর তোমাদেরকে এটাই আমার বলার যে আমাকে তোমরা সাপোর্ট করো, হ্যাঁ, আমি যাতে আরও ভালোভাবে এগিয়ে যেতে পারি। আর যারা নতুন তারা আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আর কি বলবো, তা আজকে এটুখানি, তোমাদেরকে এটাই জানানো ছিল আমার। তাহলে দেখা হচ্ছে নতুন ভিডিও নিয়ে। আজকের মতো এতটুকুনি। ভালো থেকো সবাই।